আমি কখনো বুঝিনি তুমি এতখানি কাছে আসবে। তোমার চোখের ভাষা আমি পড়তে পারতাম না। দূর থেকে সাগরের ঢেউয়ের মতো কাছে আসতে আসতে সব কিছু আশ্রে পড়ত, মিলিয়ে যেত বুভুক্ষ বালিতে। আসলে চোখের ভাষা পড়ার জন্য চোখ থাকতে হয়। আমার সেই চোখ কখনো ছিল না। আমার চোখের সামনে দুই পড়তে চশমার কাচ ভেদ করে তোমার চোখের সূর্য কিরণ আমার দুয়ারে এসে পড়েনি কখনো। আসলেও ছুতে গিয়ে দেখেছি মেঘে ঢেকে ফেলেছে পরক্ষণে। তাই চোখ ইশারার গল্প শেষটুকু রচিত হয়নি কখনো। মাঝে মাঝে টেবিলে হেলান দিয়ে ক্লান্ত কণ্ঠে বলতে, আজ যাই, আমার অনেক তাড়া আছে, আমার অনেক মানুষ আছে, অনেক ব্যস্ততা, আমি একা নই। এই কথাটি অবশ্য তুমি কখনো বলনি, আমি ভেবে নিতাম। কখনো বুঝতে পারিনি তুমি তোমার নামের মতোই একা। সে একাকিত্বের মাঝে মানুষ থাকে, ব্যস্ত সময় থাকে, চোখের কোণে জলও থাকে। এতটা সময় একসাথে ছিলে, তারপরেও উঠতে পারিনি তোমায়। যেদিন বললে তুমি বুড়ো হয়ে যাচ্ছ, সেদিন অন্তত বোঝা উচিত ছিল তুমি আর চোখে আমায় দেখো, আমার বলি রেখার মাঝে চাহনি আঁকো, আমার সাথে চলার মাঝে সময় খোঁজো, একান্ত কিছু সময়। আর আমি ব্যস্ত, সময় ফুরিয়ে আসা, তাড়াহুড়ার প্রস্তুতি। তোমার হাসিগুলো আমাকে অবাক করত। মানুষ কত রঙের হাসি হাসতে পারে আমি অবাক হয়ে ভাবি। পাহাড়ের ঢালে ওঠার সময় তোমার ক্লান্ত হাসি আমাকে কষ্ট দিত, তবুও দেখতে যেতাম। সমুদ্রের পাড়ে পিয়ার হাত ধরে তোমার চপল হাসি, সেও কষ্ট দিত, তবুও দেখতে পেতাম। নুপুরের ছলকানিতে তোমার নাচের দোলায় মুগ্ধতার হাসি আমাকে অবাক করত, দেখতে চাইতাম। আবদার নিয়ে চোখের গহনে তাকিয়ে ক্ষীণ হাসি, তাও বুঝতে চাইতাম, কিন্তু পারিনি বুঝতে। কে বোঝে? শীত শেষে অতিথি পাখি যখন দূরে চলে যায়, ডোবার পাশে নুয়ে পড়া হিজল গাছটা কতখানি একা হয়ে যায়। ঝরা পাতার সাথে ঝরা চোখের জলের কি কোনো পার্থক্য আছে?